Hello everyone, this is Joya Hassan and welcome to my channel. So আজকের ব্লগটা বেসিক্যালি আমি রিসেন্টলি গতকালকে আসছে পার্সেল অর্ডার করছিলাম একটা ফেসবুক থেকে অ্যান্ড আম্মু আমার একটা পার্সেল পাঠাইছে। সো সব কিছু মিলিয়ে আমি চিন্তা করলাম যে আমি যেহেতু এটা ওপেন করবো অ্যান্ড দুইটা পার্সেল একই সাথে আসছে। সো আমি চিন্তা করলাম আমি একসাথে ওপেন করি, বিকজ কালকে থেকে আম্মু মাথা পুরো খারাপ করে ফেলছে। আমি দেখাই, এই যে থাম্বনেইল দেখছেন অলরেডি যারা যারা তারা তো জানেনই যে এই যে একটা পার্সেল, এটা আমি অর্ডার করছি অনলাইনে একটা ফেসবুক পেজ থেকে। আমি ডিটেলসে যাব। আম্মু একটা বিশাল কার্টুন বক্স পাঠিয়ে দিচ্ছে। সো ফার্স্ট আমি আম্মুরটা ওপেন করবো, বিকজ নাইলে আম্মু গতকাল থেকে প্যারা দিতেছে যে তুমি কেন ওপেন করতেছো না, তাড়াতাড়ি ওপেন করো, ওইটার ভিতরে কি কি আছে তুমি দেখো, এই আর কি। So this is Joya Hassan and না খুলে নাই কারণ লাস্টে ঠিকঠাক। সো ইয়েস, চলেন সময় নষ্ট না করে আমরা আগে আম্মুরটা খুলি। ওকে, এই আম্মুর বক্স অ্যান্ড আম্মু এটার মধ্যে পাঠাইছে। সো আমি দেখবো, আমি জানি না, আমি শুধু জানি যে এটার মধ্যে বাবুর কিছু কাপড় চোপড় আছে। লাইক এখন তো উইন্টার চলছে, রাইট? সো বাবুর কিছু কাপড় চোপড় এটার ভিতরে আছে, এটা আমি জানি। অ্যান্ড চলেন দেখি, ওপেন করি আপনাদের সাথে। সো আমি জাস্ট আপনাদের সাথে ওপেন করবো দেখি। আমি কালকে থেকে খুলি নাই এবং এই নিয়ে আমি ভালো রকমের বকা খাইছি এবং খুব প্রেশারের মধ্যে আছি। অ্যান্ড আজকে আমি এটা ওপেন করব। এখানে কিন্তু খুব ভালো শীত, আমি এখন বরিশালে। সো এখানে রাতের বেলা খুব ভালো শীত পড়ে অ্যান্ড আই নো ঢাকাতেও একই অবস্থা, ঠান্ডা অনেক বাড়ছে, শীতের দিন শীত থাকবে, এটাই স্বাভাবিক। সো এই আম্মুর পার্সেল। ছিঁড়েই ফেললাম, জাস্ট কিছু করার নাই। ভিতরে একটা বিশাল বড় ব্যাগ, ও মাই গড, এটা বের হয়েছে। সো চলেন দেখি কি কি পাঠাইছে। কারণ শীতের কিছু জামা কাপড় আইনো আমার বেবির জন্য। অ্যান্ড তবে মজার ব্যাপার কি জানেন, এখানে না দিনের বেলা এত সুন্দর রোদ পড়ে, এই জিনিসটা ঢাকায় পাওয়া যায় না। কেন বলেন তো? কারণ ঢাকায় যে ধুলাবালি বা যেই মানে পলিউশনের ভিতরে আমরা থাকি ডেইলি, ওর ভিতরে এরকম ঝকঝকে তকতকে রোদ পাওয়া যায় না। সো এখানে এটা নিয়ে একটু শান্তি আছে, বিকজ এখানে ঠান্ডা, ওরে বাবা রে বাবা, অনেক কিছু। সো এখানে দিনের বেলা একটু রোদ টোদ পোহানো যায় আর কি। সো ইয়া, দিনের বেলা আরাম আছে, বাট রাতের বেলা অনেক শীত লাগে। সো আমি কি করব, কেমনে বের করবো? এমনি একটা একটা করে বের করি দেখি। এই ড্রেসের পর ড্রেস বের হবে, এই যে একটা একটা করে মানে সেট পাঠাইছে, হ্যাঁ, বাচ্চাদের জন্য। এটা ও আম্মু একটা অনলাইন পেজ থেকে অর্ডার করেছিল, আমাকে বলছিল অ্যান্ড আমাকে লিঙ্কও দিছিল। আমি ওই পেজটা ডেসক্রিপশনে অ্যাড করে দিব। আর ফেসবুক থেকে যারা যারা আমাকে দেখছেন তাদের কমেন্ট সেকশনে বা ডেসক্রিপশনে কোনো এক জায়গা পেয়ে যাবেন পেজের লিঙ্ক, ঠিক আছে? সো যাদের বেবি আছে ওদের, তারা যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে দেখতে পারেন। এই একটা গেঞ্জি সেট, না এগুলোরে কি বলে, কি যেন বলে, এগুলোরে কি সেট বলে ভুলে গেছি। এনিওয়েজ, সো এটা একটা খুব সুন্দর কার্টুন। এই কার্টুনটা তো পরিচিত লাগতেছে। এটা আমরা দেখছি না? হ্যাঁ, এই কার্টুনটা আমরা দেখছি। কে কে এই কার্টুনটা দেখতেন বলেন তো? আমি খুব ছোটবেলায় এই কার্টুনটা দেখতাম। সো এটার সাথে যে প্যান্টটা আসছে, এই প্যান্টটা একদম সেম প্রিন্টের, ঠিক আছে? সো ট্র্যাক স্যুট আই গেস এটাকে বলে, ইফ আই এম নট রং। বাচ্চাদের জিনিসপাতি, আমার বাচ্চা আছে, বাচ্চা বড়ও হয়ে গেছে মাশাআল্লাহ, বাট তাও আমি একটু কমই চিনি, বিকজ এগুলোর শপিং মোস্ট অফ দ্য টাইম আম্মু, ওর বাবা, মানে ওর বাকি সবাই করে, আম্মু বেশি করে। সো আমি কমই করি, আমি নিজের জিনিস কিনেই কুলাইতে পারি না। সো এনিওয়েজ, আর এবার আমি পণ্ডিতি করে এই উইন্টার আমি বলছি যে ঠিক আছে, আমি যেহেতু মামি, সো আমার এটা দায়িত্ব এবং কর্তব্য আমার আমি আমার নিজের বাচ্চার ড্রেস নিজে কিনবো। বিশ্বাস করেন ভাই, এমন এমন ড্রেস কিনছি, আমি তো দেখে শুনেই কিনছি, বাট এই পরে এখন দেখি যে সেলাই এক জায়গা দিয়ে খুলে যাচ্ছে, একটা সোয়েটার এক জায়গা দিয়ে ছিঁড়ে যাচ্ছে, মানে আমি এগুলো পারি না লিটারেলি। কি অবস্থা, মানে যদি 10টা ড্রেস ওর জন্য কিনে থাকি তাহলে মনে হয় আমাদের 2টা বা 3টা ড্রেস ভালো পড়ছে, বাকি সবগুলা খারাপ। সো আম্মু আবার এই জিনিসগুলো খুব ভালো বুঝে। সো সেই অলওয়েজ এখনো পর্যন্ত বেবির জন্য, আমার বেবির জন্য শপিং করে। সো এই সেটটা একটা দেখালাম। নেক্সট চলে যাই, এটা খুব সুন্দর। এইটা আমার বেবির আই নো খুবই পছন্দ হবে, জাস্ট লুক অ্যাট ইট। ও বিড়াল টিড়াল অনেক পছন্দ করে, আর ও মানে এটা আমি জানি এটা আমার বেবি অনেক পছন্দ করবে। এখানে তো এক বস্তা বিড়ালের ছবি। সেটার প্যান্টটাও সেম প্রিন্টের ভেতরে, এই যেভাবে
ট্র্যাকস্যুট সেম এইভাবে। অ্যান্ড এগুলো না কেমন জানি দেখে দেখে কিনে আম্মু বলে যে এখান থেকে পা আটকানো থাকলে শীত কম লাগবে, হ্যান ত্যান। সেই জিনিসগুলো আমি আবার বুঝি না। আমার কথা হচ্ছে যে আমি এক জায়গায় গেছি, আমার কাছে পছন্দ হইলে আমি নিয়ে নিছি, কিন্তু এটা আর একটু কাপড়টা জাস্ট বেবির জন্য যখন কিনি জাস্ট কাপড়টা দেখি যে একটু কমফোর্টেবল কিনা, দ্যাটস ইট। আম্মু আবার এর মধ্যে কি কি যেন কেন জানি মানে এক্সপার্ট আম্মু তো। সো এই হচ্ছে আরেকটা ড্রেস। সো দুইটা আমি দেখাইলাম, ওকে ঠিক আছে গেল। এগুলো আবার পর আমাকে ভাঁজ করতে হবে। সো নেক্সট আর কি কি আছে দেখি। বাই দ্য ওয়ে এইটার কাপড়গুলো না মানে মোটা, বাট এটা হচ্ছে একটু, এটাকে কি কাপড় বলে ইভেন আমি এটাও বলতে পারবো না। এটা হচ্ছে একটু সিল্ক সিল্ক টাইপের, এই যে আপনারা বুঝতে পারবেন আই গেস। সো বাট এটার উপরে সোয়েটার পরাইতে হবে। এটা হচ্ছে যখন যে দিনের বেলা হালকা একটু গরম টরম মানে থাকে, একটু হালকা ঠান্ডা থাকে, ওই টাইমটার জন্য পারফেক্ট। সো এরপরে হচ্ছে এইটা এই আরেকটা সেট, ওফ আমার ফেভারিট। এই আম্মু খালি আমার বেবির জন্যই পাঠায়, আমার বেবি হওয়ার পর আমাকে একটু কেয়ার করে না। এনিওয়েজ এই একটা সেট, এটা আসছে, এটা পুরো মিকি মাউস। আমারই তো পছন্দ হয়েছে। এটা কিন্তু অনেক নাইস অ্যান্ড এটা অনেক মানে এটা আরামও পাবে শীতে পরে। এটা একদম গেঞ্জি কাপড়ের ভিতরে খুবই কমফোর্টেবল। অ্যান্ড ডিজাইনটা হচ্ছে এই যে এরকম, ও বাবা হাতার মধ্যে আবার মিকির মাথা দিয়ে রাখছে দুইটা। সো এটার সাথে প্যান্ট যেটা আসছে সেটা হচ্ছে এই যে ম্যাচিং ট্র্যাকস্যুট। প্যান্টটা হচ্ছে এরকম, প্যান্টটা কোনো মিকি না, এই ইয়েস প্যান্টটাও আছে। ওর ড্রেস দেখে আমারই এক্সাইটেড লাগতেছে। সো এই হচ্ছে আর একটা ড্রেস, ঠিক আছে। এগুলা কেমনে দেখায় এই ড্রেস, এই যে ড্রেস, ঠিক আছে। সেই একটা সেট, এটা গেল। এটাও এমনি পরতে পারবে সোয়েটার ছাড়া, বেশ ভালো মোটা অ্যান্ড মানে মোটা কাপড়ের। নেক্সট এটা কি, এটা মনে হয় শুধু টি শার্ট, রাইট? হ্যাঁ এটা একটা গেঞ্জি পাঠাইছে, এটাও মোটা, মানে সব উইন্টারের জন্য। হ্যাঁ এই দিস ওয়ান, এটার কালারটাও খুব সুন্দর, সোবার আছে। আমার আবার এই টাইপের কালারগুলো খুব খুব ভালো লাগে। অ্যান্ড আম্মুর কালার ভালো লাগে, এই যে এটা একটা ক্রিসমাস পাঠিয়ে দিছে। এগুলো আমার ভালো লাগে, তবে অকেশনালি লাইক ডিসেম্বরে ক্রিসমাস আসলে বা এই টাইপের হলে। বাট নর্মালি হচ্ছে রেগুলার ওয়ারের জন্য আমার এই টাইপের একটু ক্লাসি বা মানে এক কালার বা একটু সোবার টাইপের কালারগুলা ভালো লাগে। সো এই একটা আসছে, এটাও সুন্দর। বাট ক্রিসমাস তো চলে গেছে, এখন তো জানুয়ারি। এনিওয়েজ সো এরপরে দেখি আর কি কি আছে। বাবারই ব্যাগ ভর্তি জিনিসপাতি এবং সবকিছুই বাবুর, আমার জন্য কিচ্ছু পাঠায় নাই আমি জানি। এই একটা আছে, ওরে বাবা এটার সামনে দেখেন কি লেখা। এনিওয়েজ ওকে। সো এগুলো কি অনলাইন থেকে অর্ডার করছে মেবি, নাকি জানি না। এই একটা, এটাও মেকি প্রিন্ট, বাট এটা তো মেয়ে মেকি, রাইট? এটা তো মেয়েদের আই গেস, আর ছেলের মেয়ে কি, বাচ্চা তো বাচ্চাই। সো এই একটা, এটাও খুব সুন্দর, সামনে পিছে সেম প্রিন্ট অ্যান্ড উইন্টারের জন্য পারফেক্ট। দেন হচ্ছে এই আরেকটা পাঠাইছে, এইটার কালারটা কিন্তু খুব সুন্দর, রাইট? একদম আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি তো জানি না, আমি তো নিজেই দেখে কুল পাইতেছি না। এটা পাঠাইছে, এটাও প্রিন্টের, এটাও খুবই সুন্দর। এই কার, আমার বেবি আবার কার খুব পছন্দ করে, সো এখানে কারের প্রিন্ট আছে। অ্যান্ড এই তো সামনে পিছনে সেম প্রিন্ট। আম নট লস্ট, আম এক্সপ্লোরিং। বাবারে বাবা, সামনেও আছে, ও মাই গড। এটা তো সেই একদম ডিপ। সো এটাও খুব সুন্দর, এই একটা আসছে। দেন নেক্সট হচ্ছে এই আরেকটা প্রিন্ট, এটা ওই সেম প্রিন্ট বাট কালার ডিফারেন্ট। এটা নেভি ব্লুর ভিতরে, এখানে কি ব্ল্যাক দেখা যাচ্ছে? এটা নেভি ব্লুর ভিতরে, ওকে। সো এই একটা পাঠাইছে। দেন আর কি কি আছে চলেন দেখে ফেলি। ও এটা নাইস, এটা কি সোয়েটার? আচ্ছা এটা হচ্ছে ট্র্যাকস্যুট, এটা হচ্ছে হুডি সহ। এই হচ্ছে একটা ব্ল্যাকের ভেতরে, এটা খুব ভালো লাগছে আমার। এবার কালারগুলো খুব ভালো হয়েছে। অ্যান্ড এটা হুডি আছে অ্যান্ড এটা চেইন না, এটা গেঞ্জি সিস্টেমের, এই যে। অ্যান্ড এটার ব্যাক সাইডটা হচ্ছে প্লেন, প্রিন্টটা জাস্ট সামনে আর হাতায়, ঠিক আছে। সো এইটার সাথে প্যান্ট যেটা আসছে সেটা হচ্ছে দিস ওয়ান, এই যে, ওকে। ভাল লাগবে কিন্তু পরাইলে। থ্যাংক ইউ আম্মু, কিন্তু আমি কেন থ্যাঙ্কস দিব, আমার জন্য তো কিচ্ছু পাঠায় না। এনিওয়েজ সো নেক্সট আর কি কি আসছে দেখি। ওকে ডান। নেক্সট হচ্ছে আর একটা রেড কালারের, ওরে বাবা এবার তো মিকিতে পুরো একদম, এই যে দেখেন এটারও হাতার মধ্যে মিকি আছে,
সি কেমনে দেখাবো, এই যে এখানে লেখা মিকি ডিজনি স্টে ট্রু, এটা আবার উল্টোভাবে লেখা ফ্রেন্ডস। আচ্ছা ওকে, এটা হচ্ছে ওই যে চেইন ছাড়া এগুলো পড়তে হবে। ভালো হয়েছে, আমার বাচ্চা এখন বড় হয়ে গেছে না, ও পড়তে না চাইলে চেইন টেইন খুলে একদম এই ঠান্ডার ভিতরে ঘুরে বেড়ায়, একদম ভালো হয়েছে একদম চেইন ছাড়া এবার। সো এই একটা সেট আছে, অ্যান্ড এটাও হুডি, এটার সাথে হচ্ছে টুপি টুপি কিচ্ছু পড়তে চায় না, ট্রাস্ট মি। এটার সাথে প্যান্ট হচ্ছে এটা, ওকে সেম প্রিন্টের, এখানে ওই যে সেম ড্রেসের মানে গেঞ্জিতে যে প্রিন্ট সেই সেম প্রিন্ট। সো এই হচ্ছে প্যান্ট, এটা পুরো রেড, এটাতে ছবি সুন্দর আসবে বাই দ্য ওয়ে। অ্যান্ড নেক্সট উপস, এইবার ওয়েল লাইট অফ হয়ে গেছিল আমার ড্রেস পরে। এনিওয়েজ, সো এইবার না আমি এই টাইপের একটা আমার জন্য দেখছিলাম, বাট এটা ব্লু কালার একদম, এখানে রয়্যাল ব্লু লাগতেছে রাইট, এটা হ্যাঁ রয়্যাল ব্লুই বলে এটাকে আই গেস। সো এটা আবার বাটন সিস্টেম, এটা বাটন সিস্টেম। সো ভিতরের কাপড়টা যদি দেখাই সোয়েটার টাইপের, ওকে এই ভিতরে কিন্তু এরকম কাপড় দেওয়া, অ্যান্ড ওম হবে খুবই সফট, অ্যান্ড আই থিঙ্ক না এটা পরার জন্য পারফেক্ট। সো এই সেম একটা সোয়েটার এবার আমার জন্য দেখছিলাম, বাট পরে কেনা হয়নি, আমি দেখছিলাম হচ্ছে কি কালার বলো এটাকে, বিস্কিট কালারের ভেতরে আই গেস। সো এই হচ্ছে নেক্সট ড্রেস, এটার হাতটা দেখি, ওকে এটা পুরো একদম পরে খেলতে চলে যাবে, ফুটবল খেলতে চলে যাবে, এটার সাথে প্যান্ট আসছে এটা, ওকে সো এই হচ্ছে ড্রেস শেষ। আম্মু তোমারটা ডান, ওকে। সো এখন আমি চলে যাব, আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম আমার বাসার জন্য, ওটা কি করলাম, ওটা নিচে চাপা পড়ে গেছে। সো এইটা আমি বেসিক্যালি যখন আসছে আমি খুলে দেখছি, সো অলরেডি ওপেন করা, বাট আমি বলে দিই ওদের পেজের নেম হচ্ছে বঙ্গ শপ বিডি, হ্যাঁ ওদের পেজ থেকে আমি একটা সেট অর্ডার করেছিলাম, কি বলে চাইনিজ একটা সেট, আমি দেখাই বিকজ যেহেতু আমি এটা অনলাইনে অর্ডার করেছি, সো আমার এটা দেখে রাখতে হবে, দ্যাটস ওয়াই আমি এটা চেক করে রাখছি। এটা হচ্ছে 2 পিসের একটা সেট, এখানে বলা নাই, ওকে ঠিক আছে। সো আমি একটু বলি, এটার প্রিন্টটা আমার কাছে অনেক ভালো লাগছে, এটা চাইনিজ, এটা বেসিক্যালি কিচেন ম্যাট বলে, সো কিচেনে ধরেন রাখার জন্য, বাট আপনি চাইলে এটা আপনার রুমেও ইউজ করতে পারবেন, লাইক যে যেভাবে ইউজ করতে পছন্দ করে। সো আমার এই প্রিন্টটা খুব ভালো লাগছে, আমি এটা চিন্তা করছি যে আমার বেড সাইডের পাশে হচ্ছে দিয়ে দিব, হ্যাঁ সো ওইটা নিচে রাখলে এই উইন্টারে দেখতে তো সুন্দর লাগে, কালারফুল, কি করবো অলরেডি আছে, বাট ওটা চেঞ্জ করে এটা এখন দিব চিন্তা করতেছি। সো এটা বেসিক্যালি 2টা পিস আসে, হ্যাঁ এই হচ্ছে একটা পিস, ওইটা আবার জোড়া দেওয়া, ওয়েট, এই হচ্ছে একটা পিস, ওকে এটা জাস্ট নর্মাল সাইজ, অ্যান্ড এই যে পিছনে গ্র্যাপ করারই আছে দেখলাম, কোয়ালিটি গুড, এটা এগুলো চায়নার, অ্যান্ড ওয়াশেবল, অ্যান্ড ভালোই লাগছে। সো এই হচ্ছে ছোট একটা সেট, অ্যান্ড এটার সাথে লং একটা মানে রানার সেটগুলো থাকে না আমরা যে টেবিলে ইউজ করি, ওই টাইপের একটা, এটা কত ইঞ্চি লং ডিটেলস আমি বলতে পারবো না, বাট এটা বেশ লং, আমার খাটের পাশে দিলে ভালোই কভার করবে। সো ইয়া এই প্রিন্টটা আমি অর্ডার করেছি, অ্যান্ড এটার প্রাইস পড়েছিল, এটারও কিন্তু সেম জাস্ট 2 সাইজের। সো এটার প্রাইস নিয়েছিল এই 2টা সেট সহ, এই সেটটার প্রাইস পড়েছে 850 টাকা, অ্যান্ড ইউজ করে দেখি এটা ওর্থ ইট কিনা আমি জানি না। সো আমার কাছে প্রিন্ট ভালো লাগছে, আমি নিয়ে নিছি, মানে আমার প্রবলেম এইটাই যে আমার প্রিন্ট ভালো লাগতে হবে, আমার জিনিসটা দেখতে পছন্দ হইতে হবে। সেই আর কি, আমার বেবি যে চলে আসতেছে, আজকে রাতের বেলা ব্লগ করি নাই, চিৎকার শুনতে পাচ্ছেন আই গেস। সো ইয়া এই তো আপনাদের সাথে শেয়ার করলাম আমার টুকটাক শপিং, কি কি পার্সেল আসলো। সো আই হোপ আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আপনারা এই টাইপের ভিডিও পছন্দ করে থাকেন, সো এর জন্য আর কি বেসিক্যালি করা। আর আজকের মতো চলে যাই, কারণ এখন আর টাইম নেই, তাড়াতাড়ি করে শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ এভরিওয়ান।